নমস্কার দর্শকবৃন্দ, আমি কৃষ্ণকান্ত সিনহা, শিলচর নিউজের এই ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দর্শকবৃন্দ, দক্ষিণ করিমগঞ্জের একটি ঘটনা, বারুয়ালা গ্রামের একটি ঘটনা। সেখানের বাজারে একজন মোল্লার নিজস্ব একটা দোকান, সেই দোকানে মোল্লা নাকি ঝাড়ফুঁক করে। সেখানের একজন মহিলা, দিনমজুর একজন মহিলা, অনেকদিন ধরে অসুস্থ ছিলেন এবং সেই মোল্লা বলে যে কিছু সেই ফু দেওয়া কিছু জল খেলেই সেই মহিলা ঠিক হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন। সেই মোল্লার নাম কালাম উদ্দিন। মহিলাটি সেই মোল্লার দোকানে চলে যায়। সেখানে সেই মোল্লা নাকি কিছু ফু দিয়ে কিছু খাইয়ে দেয়, জলে কিছু মিশিয়ে খাইয়ে দেয়। তারপরে মহিলাটি বেহুশ হয়ে যায়। তারপরে সকালবেলা থেকে রাত্রিবেলা 9টা অবধি পর অনেকবার ধর্ষণ করে। সেই কালাম উদ্দিনের ছেলে বাড়িতে অপেক্ষা করছিল বাবার জন্য, বাড়িতেও যায়নি এবং রাত্রিবেলা হয়ে গিয়েছে বলে সেই ছেলেটি বাবাকে খুঁজে খুঁজে দোকান পর্যন্ত চলে যায়। সেখানে গিয়ে দেখে দোকান বন্ধ এবং আশেপাশের দোকানগুলোতে জিজ্ঞেস করার পর বলে সেই কালামউদ্দিন নাকি দোকানে একটি মহিলাকে নিয়ে আছে। তারপরে সেই ছেলেটি তার মাকে গিয়ে বলে, মা দৌড়ে চলে আসে দোকানে। সেখানে গিয়ে ডাকাডাকি করে স্ত্রীর গলার আওয়াজ শুনে সেই কালামউদ্দিন পিছন দিক দিয়ে পালিয়ে চলে যায়। তারপরে সেই মহিলাকে সেখান থেকে উদ্ধার করা হয়, পুলিশকে খবর দেওয়া হয়। থানা থেকে পুলিশ আসে, আসার পরে মহিলাকে থানায় নিয়ে যাওয়ার কথা বলে এজাহারের জন্য, কিন্তু স্থানীয় লোক দেননি। তারপরে সেই মহিলাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়। সকালবেলা আশেপাশের লোকেরা সবাই মিলে থানাতে নিয়ে যায়। সেখানে গিয়ে মহিলা এরকমই বয়ান দেন সেই কালামউদ্দিনের এগেইনস্টের বিরুদ্ধে। তারপরে পুলিশ তল্লাশি চালায়। সেই মহিলার মেডিকেলের জন্য বলে দেওয়া হয়, কিন্তু সেখানে রবিবার ছিল বলে কিছু নাখুশ হয়েছিল। তারপরে সেখানে যে এমএলএ বিজয় মালাকার মহোদয়কে সেই খবরটা দেওয়া হয়। সেখানে বিজয় মালাকারের নেতৃত্বে সেই মহিলাকে নাকি সে হসপিটালে মেডিকেলের জন্য পাঠিয়ে দেওয়া হয়। কালামউদ্দিন সেদিন থেকেই পলাতক, মানে পালিয়েছে এবং পুলিশ চিরুনি মিশন হিসাবে সেই কালামউদ্দিনকে খুঁজছিল অনেক দিন ধরেই। সেখানে মশাল মিছিল, সেখানে অনেক ডিমান্ড, সেখানে অনেক প্রতিবাদও সেখানে দেখা গিয়েছিল সেই দোষীকে, সেই কাণ্ডারিকে অতি সত্বর ধরার জন্য, কিন্তু কালামউদ্দিনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আজকে টানা 6 দিন পরে সেই কাণ্ডারিকে, সেই দোষীকে ধরলো সেখানের পুলিশ এবং সেই চিরুনি অভিযানে, সেই চিরুনি মিশনে সেই কাণ্ডারিকে ধরে ফেলেছে। আপনাদের হয়তো পুলিশের উপর থেকে কিছু বিশ্বাস উঠে যেতে পারে, কিন্তু বিশ্বাস রাখুন, পুলিশ নিজের কাজ করছে। দোষীকে সময় মতোই ধরবে, সেটা আপনারা সাব্যস্ত হয়ে বসে থাকুন। ওনাদের ভিতরেও সেই মানসিকতাটা থাকে। তাই আপনারা একটু সেই প্রশাসনের উপর একটু বিশ্বাস রাখুন। একটু সময় লাগবে, কেউ যদি পালিয়ে যায় একটু খুঁজতে তো সময় লাগে না। তাই আপনারা একটু ধৈর্য ধরে বসুন। অনেক মানুষের ভিতর থেকে সেই আশাটা চলে গিয়েছিল যে পুলিশ নাকি সঠিক কাজ করছে না, সেই দোষীকে ধরা হচ্ছে না, এরকম বলে অনেক মানুষের ভিতরে সেই সন্দেহ ছিল এবং আপনার সন্দেহের উত্তর সেখানের পুলিশ সময় মতো দিয়েছে। দর্শকবৃন্দ, করোনার পরেই কিন্তু ট্রেন বন্ধ হয়ে গিয়েছিল এবং অনেক লোকের ডিমান্ড আসছিল, বারে ডিমান্ড আসছিল বিভিন্ন মহল থেকে, বারে বিভিন্ন লোক ডিমান্ড করছিল শিলচর টু যে আগরতলা যে ট্রেনটা সেটা চালানোর জন্য। অনেকবার সেটা এনএফ রেলওয়েকেও চিঠি লেখা হয় অনেক সংগঠনের পক্ষ থেকে। এবং আপনাদের সবার জন্য একটা খুশির খবর, সেই খুশির খবরটা হচ্ছে শিলচর টু আগরতলা স্পেশাল এক্সপ্রেস ট্রেন আগামী 1 ডিসেম্বর থেকে চলবে। এবং আরেকটা খুশির খবর হলো 1 ডিসেম্বর আগরতলা থেকে, শিলচর থেকে যাবে, আগরতলাতে পৌঁছবে এবং 2 ডিসেম্বর আগরতলা থেকে একটা শিলচর হয়ে রওনা হবে। 14টা স্টেশনে সেই ট্রেনটা থামবে বলে জানা যায়। 1 ডিসেম্বরের সকালবেলা 8:30 থেকে 1 ডিসেম্বরের সকালবেলা 8:30 থেকে শিলচর থেকে ছাড়বে এবং সেটা আগরতলাতে পৌঁছবে 4টা নাগাদ। 2 ডিসেম্বরে 11:30 দিনের বেলা ছাড়বে, সেটা অ্যাপ্রক্সিমেট 6:40 সন্ধ্যাবেলা শিলচরে এসে পৌঁছবে। এবং আপনারা এখন যাতায়াতে সেই সুবিধাটা পাবেন। সেই গাড়ির যে জার্নিতে আপনাদের অনেক অসুবিধা হচ্ছিল আমরা জানি, এবং সরকার তার সম্বন্ধে চিন্তা করছে, কিন্তু শুধু করোনার জন্য একটু লেট হয়ে গেছে। এখন প্রত্যেক দিন সেই ট্রেনটা চলবে, শিলচর টু আগরতলা চলবে এবং আগরতলা টু শিলচর চলবে। দর্শকবৃন্দ, ভারতের কেন্দ্র সরকারের আরেকটা ডিজিটাল এয়ার স্ট্রাইক চায়নার উপরে। সেই এয়ার স্ট্রাইকটা কি? সেই এয়ার স্ট্রাইকটা হলো আবার 43 চাইনিজ অ্যাপ্লিকেশন, 43টা চাইনিজ অ্যাপ্লিকেশন আবার ব্যান করে দিয়েছে সেই সাইবার সিকিউরিটির জন্য বা ডিজিটাল সিকিউরিটির জন্য বলতে পারেন।
এবং তাতে কিন্তু চায়না কিন্তু অনেক প্রেসারে আসবে। আগে হয়তো 53 না 56 চাইনিজ অ্যাপ্লিকেশন ব্যান করে দেওয়া হয়েছিল আমাদের কেন্দ্র সরকারের তরফ থেকে, আবার 43 চাইনিজ অ্যাপ্লিকেশন ব্যান করে দেওয়া মানে কি জানেন? চায়নার উপরে অনেকটা প্রেসার, সেই কোম্পানি চায়নার উপরে প্রেসার দেবে এবং সেটা কিন্তু বিশেষ বিশেষ জরুরি। চায়না কিন্তু এরকম না করলে কিন্তু চায়না ঠান্ডা হবে না। এবং জানেন চায়নাতে অন্য দেশের কোনো ধরনের অ্যাপ্লিকেশন চলে না, চায়না নিজের অ্যাপ্লিকেশনে ডেভেলপ করছে। এখন আপনাদের জন্য ভালো খবর কি জানেন? আপনারা বাইরের কোনো মোবাইল অ্যাপ্লিকেশন ইউজ না করে আপনার যদি ডিজিটালি কোনো যদি অ্যাপ্লিকেশন আপনার দরকার হয়, তাহলে আগে প্রথমে দেখবেন সেটা কি ভারতবর্ষের কি না, মেক ইন ইন্ডিয়া কি না, বা মেড ইন ইন্ডিয়া কি না, সেটা দেখবেন। সেই অ্যাপ্লিকেশনে আলি এক্সপ্রেসের সেই alibaba.com না, সেই alibaba.com এর সেই 4টা মোবাইল অ্যাপ্লিকেশন ব্যান করে দেওয়া হয়েছে। তার মধ্যে আলি সাপ্লায়ার্স মোবাইল অ্যাপ একটা, আলিবাবা ওয়ার্ক বেঞ্চ বলে আর একটা, আলি এক্সপ্রেস স্মার্টার শপিং, আলি এক্সপ্রেসের যে শপিং ওয়েবসাইটটা, আলিপে ক্যাশিয়ারের একটা অ্যাপ্লিকেশন, 4টা আলিবাবা কোম্পানির ব্যান করে দেওয়া হয়েছে। আলিবাবা কোম্পানি কিন্তু অনেক প্রেসার দেবে সেই চায়না সরকারকে, কিন্তু খুবই রিচেস্ট কোম্পানি বলতে পারেন। তারপরে লালা মুভ ইন্ডিয়া ডেলিভারি অ্যাপ, দেখুন লালা মুভ ইন্ডিয়ার নামেও সেখানে যোগ দেওয়া হয়েছে, চাইনিজ অ্যাপ্লিকেশন কিন্তু। তারপরে আপনাদের সেই ড্রাইভ ইন লালা মুভ ইন্ডিয়া, আরেকটা স্নেক ভিডিও, ক্যাম কার্ড, সোল, চাইনিজ সোশ্যাল ফ্রি অনলাইন ডেটিং ভিডিও অ্যাপ এন্ড চ্যাট, তারপরে ফ্রি ডেটিং অ্যাপ, অনেকগুলা ডেটিং অ্যাপ, অ্যান্ড্রয়েড অ্যাপ, ট্রুলি চাইনিজ, ট্রুলি এশিয়ান, চায়না লাভ ডেটিং অ্যাপ, ডেট মাই এজ, তারপরে আপনাদের এশিয়ান ডেট, ফ্লার্ট উইশ, বিভিন্ন ধরনের সেই কি বলে ডেটিং অ্যাপ্লিকেশন গুলা এগুলা। তারপরে উই ওয়ার্ক চায়না, ফার্স্ট লাভ লিভ, রেলা, ক্যাশিয়ার ওয়ালেট, ম্যাঙ্গো টিভি, এমজি টিভি, উই টিভি, তারপরে আপনাদের লাকি লাইভ, টাবো লাইভ, ডিং টক এবং আইডেন্টিভি, আইসোলেন 2, বক্স স্টার, এইরকম অনেকগুলা 43 চাইনিজ মোবাইল অ্যাপ কেন্দ্র সরকার ব্যান করে দিয়েছে চায়নাতে প্রেসার ক্রিয়েট করার জন্য। আপনাদের কি মনে হয় এরকম করে কি ভালো করেছেন কিনা আপনারা কমেন্টে নিশ্চয়ই বলবেন। দর্শকবৃন্দ, আমাদের এই আপডেটটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে নিশ্চয়ই বলবেন এবং সবাইকে শেয়ার করবেন। আমাদের শিলচর নিউজের ইউটিউব চ্যানেলে যদি এখনো নতুন হন, সাবস্ক্রাইব করেননি তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের শিলচর নিউজের ফেসবুক পেজে যদি নতুন হন, এখনো যদি পেজটা ফলো করেননি তাহলে ফলো করে নেবেন। আমি কৃষ্ণকান্ত সিনহা নতুন আরেকটি ফ্রেশ আপডেট নিয়ে আবার আপনাদের সবার সামনে ফিরে আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সেফ থাকবেন। নমস্কার।